আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। গাজী টেলিকম অ্যান্ড মোবাইল সার্ভিসিং সেন্টারের পক্ষ থেকে সকল জিএসএম বন্ধুদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা নতুন একটি কাজ দেখব। স্যামসাং E5 দেখতেছেন, স্যামসাং E5 সেটি সমস্যা হচ্ছে চার্জে দিলে চার্জ হচ্ছে, আর যখন আমরা ওপেন করি দেখেন ওপেন করার পর স্যামসাং গ্যালাক্সি E5 এসে আবার বন্ধ হয়ে যায়। দেখেন সমস্যাটা দেখেন। তো এই সমস্যাটা সাধারণত আমার আশাবাদী যে এটা ব্যাটারি থেকে সমস্যাটা, তাই একটা ব্যাটারি কিনে নিয়েছি। দেখেন এই ব্যাটারিটি E5 এবং A5 একই ব্যাটারি দিয়ে হয় আমরা জানি। তো এই ব্যাটারিটা আমরা রিপ্লেস করব, তারপর দেখব ইনশাল্লাহ আমাদের সমস্যাটা, আশা করি সমস্যাটা সমাধান হয়ে যাবে। আপনারা আমাদের সাথেই ভিডিওটি দেখতে থাকুন। দেখেন এই সমস্যাটা অনেকে ভাবতে পারেন যে এটা সফটওয়্যার থেকে হতে পারে বা অন্য কোনো সমস্যার কারণ হতে পারে। তো অনেকেই সফটওয়্যার থেকে জেনে দেখা যায় ফ্লাশ করবে। তো আমরা জানি যে সাধারণত ব্যাটারি থেকে সমস্যাটা, যার কারণে ব্যাটারিটা আগে পরিবর্তন করব, তারপর দেখব আমাদের সমস্যাটা সমাধান হয় কিনা ইনশাল্লাহ। পরের মতো চতুর্দিকে একটু গরম বাতাস দিয়ে নেবেন হট গানের মাধ্যমে, হট এয়ারের মাধ্যমে। একদিক দিয়ে আস্তে আস্তে এটা এভাবে উঠিয়ে নেবেন। উঠিয়ে যেহেতু এই সাইডে হলো রেবনটা খেয়াল রাখবেন। এই সাইডে হলো এইভাবে, রেবনটা হলো এই সাইডে। আস্তে আস্তে আপনারা এইভাবে উঠাবেন, এই সাইডেতে আস্তে আস্তে এই সাইডেতে এইভাবে। আমরা এখন ডিসপ্লেটা উঠিয়ে নিয়েছি। দেখেন ডিসপ্লেটা উঠিয়ে নিয়েছি। এখন যে কাজটা করব, এখন আমরা এটা পরিষ্কার করি। এখন আমরা নাটগুলো আগে তুলে নিব, নাটগুলো উঠিয়ে নিব। আমরা নাটগুলো খুলে নিচ্ছি। তো আপনাদেরকে প্রথম থেকে দেখাইতেছি কীভাবে, কী কারণে আমরা বুঝলাম যে ব্যাটারিতে সমস্যা। আর একটা কারণ হচ্ছে যখন আমরা চার্জে দিচ্ছি তখন কিন্তু চার্জ হচ্ছে, আর চার্জেতে খুলে নিলে এটা রিসেট নিচ্ছে সামনে। তো আরেকটি বিশেষ লক্ষণীয় কারণ হলো, আমরা জানি ব্যাটারি যখন ড্যামেজ হয়ে যায় তখন দেখা যায় ব্যাটারি অতি শীঘ্রই চার্জ হয় এবং চার্জ খুব দ্রুত চলে যায়। দেখতে পেলাম যখন চার্জে লাগাই তখন থেকে এই 10% দেখাচ্ছে, মিনিটে 15-20% হয়ে যায় মিনিটে। তো আবার দেখা যায় যখন খুলে নিচ্ছে দেখা যায় আবার দেখা যায় খুব তাড়াতাড়ি আবার চার্জটা চলে যায়, আবার 10%-20%-এর কাছে আসছে পড়ছে। আবার দেখা যায় 60% আছে, এই মিনিটের সাথে কয়েক সেকেন্ডে আপনার চার্জ হচ্ছে। তো এ থেকেও বোঝার একটা লক্ষণীয় উপায়। নটগুলো খুলে নিয়েছি, এখন আমরা একটা বডিতে আলাদা করে নেব। দেখেন প্যাটার্নটা পরিবর্তন করে নেব। এই ব্যাটারিটা আলাদা করে নিয়েছি। এখন আমরা এই ব্যাটারিটা এইভাবে নতুন ব্যাটারিটা লাগাবো। লাগানোর পর আমরা দেখব দেখেন ব্যাটারি ডিসপ্লেটা কত পাতলা। দেখেন
একেবারে পাতলা এইভাবে একটা ডিসপ্লে। এখন আমরা ডিসপ্লেটা কানেক্টরটা লাগাবো, লাগানোর পরেই দেখবো ইনশাল্লাহ। এখন আমরা অন করলাম, দেখবো আমাদের দেখেন এখন আর অন অন অফ হচ্ছে না। দেখেন এখন আমাদের সেটটা রানিং হয়ে গেছে। তো দেখেন একই একটা সমস্যা অনেক সময় দেখা যায় আমরা ভালোভাবে লক্ষ্য না করি ফ্লাশ করে পেলে অনেক সময় দেখা যায় স্যামসাং সেট ফ্লাশ করলে অনেক সময় ডেট হয়ে যায়। তো সেদিকে আমরা একটু লক্ষ্য করব, ফ্লাশ করার পূর্বে একটু ভালোভাবে। তো সবসময় আমরা একটু যে কোনো সেট আসলে একটু ভালোভাবে কাস্টমার থেকে জেনে নিব। এছাড়াও আমরা একটু ভালোভাবে কিছু আলামত দেখব খুঁজে পাই কিনা কিসে থেকে সমস্যাটা। যেহেতু আমি দেখতেছিলাম খুব দ্রুত চার্জ হচ্ছে, এই কারণে ভাবলাম অনেক সময় আমরা জানি যে ব্যাটারি ড্যামেজ হয়ে গেলে, ব্যাটারি নষ্ট হয়ে গেলে খুব তাড়াতাড়ি চার্জ হয়ে যায় এবং এই সমস্যাটা দেখা দেয়। তো এই জন্য আমি শিওর হলাম যে ব্যাটারি থেকে এই সমস্যাটা, এর জন্য ব্যাটারিটা পরিবর্তন করলাম। দেখেন পরিবর্তন করার পর আমাদের সেটটা ওকে হয়ে গেছে, আমাদের সেটটা চার্জ হচ্ছে কিনা। দেখেন চার্জ হচ্ছে। তো লাইক, শেয়ার এবং কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দিবেন। এছাড়াও চ্যানেলটি নতুন, আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমাদের সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ। আর পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।